আমারে টাঙান। আচ্ছা। Press the bell icon on the YouTube app and never miss another update. বর্তমানে মশার পরিমাণ এত বেশি বাইরে গেছে, মাঝে মাঝে মনে হয় মশাগুলারে ঘরবাড়ি ছাইরা দিয়া আমি নিজে জঙ্গলে চলে যাই। গতকাল তো বিশ্ব মশা দিবস গেল, কালকে তুই যদি তোর ঘরবাড়িগুলা মশারে দিয়া বাইরে চলে যাইতি তাহলে ওরা তো এটা লিটনের ফ্ল্যাট হিসাবে ব্যবহার করতে পারতো। ভাই গতকালকে কি সত্যি বিশ্ব মশা দিবস ছিল? কেন তুই জানোস না? তুই ঘুমে থাকস নাকি? তাই তো না বলি, কালকে আমার মিডল স্ট্যাম্পে 2টা মশা বসছিল। কেন মনে হয় ওরা জামাই বউ দোয়া চাইতে আসছিল, কিন্তু আমি তো থাপ্পড় মেরে ওদেরকে মেরে ফেলাইছি। এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। এই বিশ্ব মশা দিবসের জন্যই গতকালকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইউটিউব কোনো জায়গাতে ঠিকঠাক মতো টিকতে পারি নাই। সব জায়গাতে খালি মশা দিবস, মশা দিবস আর মশা দিবস। সাব্বির তুই একটা কাজ কর, মশা পালন শুরু কর, তাহলে আর্থিকভাবে অনেক লাভবান হইতে পারবি। ভাই সত্যি কি মশা চাষ করে আর্থিকভাবে লাভবান হওয়া যায়? বাংলাদেশের আনাচে কানাচে অনেক রোহিঙ্গা কৃষক মশা চাষ করে আজকে স্বাবলম্বী। তাই সময় নষ্ট না করে এখনই মাঠে নামিয়া পড়। ঠিক আছে ভাই, শুরু করে দিমু, তবে তার আগে আমার একটা প্রশ্ন। মশাগুলা ভালো পানিতে ডিম না পাইরে পচা পানিতে ডিম পারে কেন? মশা অনেক চালাক, ওরা যদি ভালো পানিতে ডিম পারে তাহলে তো মানুষ সিদ্ধ করে খাইয়া ফেলাবে, সেই জন্যই ওরা পচা পানিতে ডিম পারে। গতকালকে তো আমি বিশাল ভয় পাইছিলাম। চট্টগ্রামের চারপাশে মশাগুলা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য মাঠে নামছিল। তাদের দাবি একটাই, মশা খুনিদের বিচার চাই। আমাদের এলাকাতেও গতকালকে মশাগুলা হরতাল ডাকছিল, অনেক গাড়ি ভাঙচুর করছে, তাছাড়া অনেক মানুষকে আহত করে রক্ত নিয়ে গেছে রাইতে ডিনার করার জন্য। আমার তো মন চাইতেছে মশার নামে ঘরবাড়িগুলা লেখা দিয়া এখনই জঙ্গলে চলে যাই। তাইলে দেরি কিসের, এখনই তাড়াতাড়ি চলে যা। কেন ভাই আপনি যাবেন না? আরে না। কিন্তু কেন? কারণ জঙ্গলে মোবাইল চার্জ করার তো কোনো ব্যবস্থা নাই। আমার মন চাইতেছে মশার বাচ্চাগুলারে কুলে নিয়ে নাচানাচি করি। এইসব কথা বাদ দিয়া বিশ্ব মশা দিবসে মশাদের উদ্দেশ্যে কিছু একটা বল। কি আর বলবো ভাই, মশাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। দিন দিন যত দিবস উদযাপন করা হইতাছে, কবে জানি শুনি মশাদের মলমূত্র দিবসও পালন করা হবে। এটা সত্য ভাই পুরুষ নির্যাতন দিবস পালন করা হইলে আমার জন্য অনেক ভালো হইতো। কেন আনুষ্কা তোরে মারে নাকি? না ভাই, এমনিতেই বললাম আর কি। আচ্ছা ঠিক আছে। এতক্ষণ আপনাদের কথা শুনলাম কিন্তু আমি কিছু বলি নাই, তাই আমি এখন কিছু বলতে চাই। বলো বলো। আমার একটা দাবি আছে, যদি এই দাবিটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয় তাহলে আমি বলবো। আচ্ছা ঠিক আছে, জানানো হবে, এইবার বল। অন্যান্য দিবসের মতোই আমি নুনু কাটা দিবস চাই। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র মজা করার জন্য, তাই সবাই বিনোদন হিসেবেই গ্রহণ করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখা হবে পরের কোনো মজার ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য আলবিদা।